ট্যারেন্টুলা স্পাইডার আসলে নিশাচর শিকারী। ছোট ছোট পোকামাকড় যখন যায়, ট্যারেন্টুলা স্পাইডার তখন লুকিয়ে থাকে এবং আচমকা আক্রমণ করে। তাদের ফ্যাংগুলো আকারে অনেকটা বড়, সহজেই শিকারকে মেরে ফেলতে সাহায্য করে। বাঁচার কোনো আশাই থাকে না। কোমোডো ড্রাগন হলো বিশ্বের বৃহত্তম লিজার্ড। এদের ইন্দোনেশিয়ার দ্বীপপুঞ্জে দেখতে পাওয়া যায়। তাদের একটি শক্তিশালী কামড়, ধারালো দাঁত এবং বিষাক্ত লালা রয়েছে, যা সংক্রমণের কারণ হতে পারে। তারা হরিণ, শূকর এবং জলমহিষ সহ বিভিন্ন ধরনের শিকার করে থাকে। বক্স জেলিফিশ ঐতিহ্য অর্থে শিকারী না হলেও বিশ্বের সবচেয়ে বিষাক্ত প্রাণীদের মধ্যে একটি। ইন্দো প্যাসিফিক অঞ্চলের উপকূলীয় জলে পাওয়া যায়। তাদের টেন্টাকলস অর্থাৎ স্পর্শিকাতে বিষাক্ত পদার্থ থাকে, যা মানুষ এবং অন্যান্য প্রাণীর জন্য মারাত্মক হতে পারে। সল্ট ওয়াটার ক্রোকোডাইল বৃহত্তম জীবন্ত সরীসৃপ হিসেবে নোনা জলের কুমিরগুলো হলো শক্তিশালী শিকারী। ধৈর্য সহকারে তাদের শিকারকে তাড়া করে এবং বেশিরভাগ সময়ে শিকারকে জলের ধারে আক্রমণ করে। তাদের শক্তিশালী চোয়াল এবং শক্তিশালী দেহের সাহায্যে তারা বড় প্রাণীদের পরাজিত করতে পারে এবং জলের নিচে টেনে নিয়ে যেতে পারে। কেপ বাফেলো আফ্রিকান মহিষ নামেও পরিচিত। এরা বড় এবং আক্রমণাত্মক গবাদি পশু। এরা আফ্রিকায় অন্য যে কোনো প্রাণীর চেয়ে বেশি শিকারী ও মৃত্যুর জন্য দায়ী। যখন তারা হুমকি দেয়, তখন তাদের বিশাল আকার এবং ধারালো শিং ব্যবহার করে আক্রমণ করে। পোলার বিয়ার মেরু ভাল্লুক তাদের আর্কটিক আবাসস্থলে দক্ষ শিকারী। গন্ধের তীব্র অনুভূতির উপর নির্ভর করে তারা বরফের নিচে সিল এবং অন্যান্য সামুদ্রিক স্তন্যপায়ী প্রাণী শনাক্তকরণ করতে পারে। শক্তিশালী সাঁতারের ক্ষমতা ও নিঃশব্দচারণ তাদের শিকার করতে সাহায্য করে। আফ্রিকান এলিফ্যান্ট প্রাথমিকভাবে তৃণভোজী হলেও আফ্রিকান হাতিরা হুমকি বা প্ররোচিত হলে অত্যন্ত বিপজ্জনক হতে পারে। তারা তাদের অবিশ্বাস্য গতি এবং শক্তির সাথে আক্রমণ করার জন্য পরিচিত, যা তাদের প্রাণীজগতে একটি শক্তিশালী শক্তিতে পরিণত করেছে। বেঙ্গল টাইগার বাঘ হলো বিশ্বের বৃহত্তম বিড়াল এবং অত্যন্ত দক্ষ শিকারী। তাদের শক্তিশালী পেশি, তীক্ষ্ণ নখর এবং তীক্ষ্ণ ধারালো দাঁতের অর্থাৎ ক্যানাইনের দ্বারা তারা হরিণ, বুনো শূকর এবং এমনকি ছোট হাতি সহ বড় শিকারকে ছিনিয়ে নিতে সক্ষম। আফ্রিকান লায়ন সিংহরা সর্বোচ্চ শিকারী এবং দক্ষ শিকারী। প্রায়শই দলে শিকার করে। তাদের শক্তিশালী গঠন, তীক্ষ্ণ দাঁত এবং শক্তিশালী চোয়াল রয়েছে, যা তাদের অত্যন্ত বিপজ্জনক শিকারী করে তোলে। গ্রেট হোয়াইট শার্ক গ্রেট হোয়াইট শার্ক হলো সমুদ্রের শীর্ষ শিকারী। তারা তাদের শক্তিশালী কামড় শক্তি এবং অসাধারণ গতির জন্য পরিচিত, যার ফলে তারা তাদের শিকারকে শিকার করতে এবং অতর্কিত আক্রমণ করতে দেয়, যার মধ্যে রয়েছে শিল এবং অন্যান্য সামুদ্রিক প্রাণী। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।